আমি মানুষের যন্ত্রণায় অতিষ্ঠ। ছোটবেলায় ডাকে আমাকে চাঁদ মামা, বড় হলে গার্লফ্রেন্ডের সাথে তুলনা করে, আবার বলে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। আগে আমার জেন্ডার ঠিক কর রে বাবা। ছোটবেলায় যে নিজে আমাকে মামা ডেকেছে, বড় হয়ে গার্লফ্রেন্ডের সাথে আমাকে তুলনা করে, আবার বলে চাঁদের ওনাকে কলঙ্ক আছে। হায় রে বলো, দেখ তো আমার কোথায় কলঙ্ক আছে, একটু দেখ, একটু এক পাশে একটু কালো আছে, এটা কি কলঙ্ক বলে? বোকা হতচ্ছাড়া কোথাকার। আমি তোদের যন্ত্রণায় অতিষ্ঠ। বেশি পাকনামি করলে নিজের কক্ষপথ ছেড়ে